প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড ট্যুর মিশন চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা দেখব বিল্লু মন্টি কীভাবে একটি অসুস্থ পাখির জীবন বাঁচালো। আজকে অসুস্থ পাখিটি হঠাৎ করে আমার বাসার ব্যালকনিতে আসি পড়ে। অসুস্থ পাখিটিকে দেখেই বিল্লু মন্টি অস্থির হয়ে পড়ে এবং চারিদিকে ছোটাছুটি করতে থাকে। আমরা যখন দেখতে যাই দেখি একটি অসুস্থ পাখি ব্যালকনিতে পড়ে আছে আর বিল্লু মন্টি একে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তখন পাখিটিকে ওরা বসে অবজার্ভ করতে থাকে এবং আমি আর আমার ছেলে পাখিটাকে উদ্ধার করার জন্য ছুটে যাই। গিয়ে দেখি বিল্লু মন্টি অসুস্থ পাখিটিকে পাহারা দিচ্ছে এবং উভয়ে খুব সাবধানে তার প্রতি নজর রাখতেছে। আমরা দেখি বিল্লু মন্টি খুব আগ্রহ নিয়ে ওই পাখিটার আশেপাশে ঘোরাঘুরি করতেছে, কিন্তু কোনো প্রকার আক্রমণ তারা করতেছে না। তাই আমরাও দেখতেছি বিল্লু মন্টির কী অবস্থা এবং কিভাবে পাখিটাকে তারা অবজার্ভ করে। আমরাও চেয়ে চেয়ে দেখলাম বিল্লু মন্টির সেই অসুস্থ পাখিটাকে ফলো করার দৃশ্যটি। মাঝের মধ্যে বিল্লু মন্টিও নিজেদের মধ্যে পরামর্শ করে নিচ্ছে এবং পাখিটার কাছে গিয়েও আবার ফিরে এসে নিজেদের জায়গায় বসে থাকে এবং নাহিয়ান পাখিটিকে সেবা শুরু করে। তার পায়ে অসংখ্য চুল পেঁচানো হয়েছে, সেগুলো আস্তে আস্তে চড়ানো হচ্ছে, না হলে পা যে কোনো সময় কেটে যেতে পারে। নাহিয়ান চুলগুলো আস্তে আস্তে আলাদা করতেছে। চুলগুলো সূক্ষ্মভাবে আস্তে আস্তে আলাদা করা হচ্ছে পায়ের থেকে। বিল্লু মন্টি খুব ভালোভাবে অবজার্ভ করতেছে, বসে বসে দেখতেছে কি করা যায়, এইসব ভাবতেছে। ফ্যামিলিতে নতুন আরেকটি সদস্যের আগমন দেখে তারাও খুব অস্থির। এখন দেখুন চুলগুলো ছড়াচ্ছে, কিন্তু পাখিও যন্ত্রণা দিচ্ছে। পায়ের মধ্যে অনেকগুলো চুল। আমরা যারা আসলে অসুস্থ অবস্থায় যেখানে সেখানে চুল পেলে এই চুলের কারণে অনেকের বর্ধনের সমস্যা হয়ে থাকে। দেখুন এখন কীভাবে একটি প্রাণীর জীবন শেষ হতে যাচ্ছিল। এখন কাঁচির সাহায্যে
কাটা হবে পায়ের চুল। এমনভাবে চুল জড়িয়ে গেছে, হাত দিয়ে আর সম্ভব হচ্ছে না। নাহিয়ান কাঁচি দিয়ে কাটার জন্য চেষ্টায় ব্যস্ত, আর বিল্লু মন্টি খুব সুন্দরভাবে বসে যাবতীয় কাজ অবজারভেশনে আছে। দেখুন আপনারা বিল্লু মন্টির অবস্থা এবং অবস্থান এবং তাদের অবজারভেশনের দৃশ্য। অনেকগুলো চুল পেঁচি আছে। হালকা করে শাসন করলো নাহিয়ান, আলতু করে, যাতে পাখিটা নড়াচড়া না করে সেই জন্য। এখন দেখা গেল তার গায়ের মধ্যে একটি পোকা প্রবেশ করে তার পালকের ভিতর ঘোরাঘুরি করতেছে। নাহিয়ান এটাকে কাঁচির মাধ্যমে বের করার জন্য চেষ্টায় ব্যস্ত। এই তো পোকাটা বের হয়ে গেল, নাহিয়ানকে আক্রমণ করলো পোকাটা। দেখুন আপনারা ভিডিওতে অপরিচিত একটি পোকা হঠাৎ করে পাখির পালক থেকে বের হয়ে নাহিয়ানের উপর হামলা করলো। এবং পাখিটার শরীর থেকে বের হয়ে গেল। পাখির পালকের ভিতর এক জাতীয় পোকা বাস করে, তেমনই একটি পোকা। নাহিয়ান দেখতেছে পাখিটা আঘাতপ্রাপ্ত, ঘাড়ের মধ্যে আঘাত পেয়েছে। পাখির মাথার উপরে আঘাতের চিহ্ন। আঘাতটা দেখা যাচ্ছে পাখির গাড়ির উপর আঘাতের চিহ্ন। আর বিল্লু মন্টি দেখতেছে পাখির সুসজ্জার যাবতীয় দৃশ্য। পাখিটাকে ছেড়ে দিল, কিন্তু সে যাচ্ছে না, সে বসে আছে।
দেখুন ছেড়ে দেওয়ার পরও সে কিন্তু ঘোরাঘুরি করতেছে, যাচ্ছে না। সে খাবার দাবার রাখা আছে তার পাশে, এবং বিল্লু মন্টিও আছে আর একটু দূরে এসে বসে আছে। মন্টি খুব আগ্রহ নিয়ে দেখে। কিন্তু পাখিটা যাওয়ার জন্য কোনো প্রকার চেষ্টা করতেছে না। সে বসে আছে নীরবে এবং দেখতেছে। আস্তে আস্তে বিল্লু তার দিকে যাচ্ছে এবং দেখতেছে। পাখিটার অবস্থা এখন পাখিটা উঠতে না পারা দেখে এবং চলে না যেতে দেখে আমরা রাত্রেবেলায় এটাকে রেখে দিলাম একটু সুস্থ হওয়ার জন্য। বিল্লুর বক্সের মধ্যে তার জায়গা হলো, তাকে খাবার টাবার দিয়ে বিল্লুর বক্সে রেখে দিলাম, যাতে সেই রাত্রে একটু বিশ্রামের মাধ্যমে নিজেকে সুস্থ করে তুলতে পারে। নাহিয়ান পাখিটাকে এনে বক্সে রাখলো, বিল্লুর বক্সে। এবং খাবার দেওয়া হলো যাতে সেই সময় মতো খেতে পারে। রেখে দিলাম। কিন্তু বিল্লু মন্টি অবজারভেশনে আছে এবং দেখতেছে পাখিটার অবস্থান, এবং পুরা কাজটি তারা খুব সাবধানে ফলো করে এবং দেখে পাখিটাকে। বিল্লুর বক্সটাকে এসে ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে পাখিটার অবস্থা। দেখুন বিল্লু মন্টি কিভাবে পাখিটার উপর নজর রাখলো। দুপুরবেলায় নাহিয়ান পাখিটাকে ছেড়ে দেওয়ার জন্য নিল, কিন্তু পাখিটা এখনো পুরোপুরি সুস্থ না। বাইরে উড়াল দিলে হয়তো উঠতে না পারায় মাটিতে পড়ে যেতে পারে। তাই আমরা নাহিয়ান ব্যালকনিতে পাখিটাকে রেখে দিল, কিন্তু সে এখনো পুরোপুরি উড়ার জন্য প্রস্তুত না, ভালোভাবে সুস্থ হয় নাই। তাই
ব্যালকনিতে সে ঘোরাঘুরি করতেছে এবং দেখতেছে। এবং সেও মনে হয় একটু আমাদেরকে নিরাপদ বোধ করতেছে, তাই সে তাড়াহুড়া করতেছে না, শান্তভাবে বসে আছে এবং পরিস্থিতি অবজার্ভ করতেছে। পাখিটার মধ্যেও একটু আশ্বস্তের আভাস দেখলাম চোখে মুখে, যাতে তার তাড়াহুড়ো নেই, মনে হয় আমাদেরকে সে নিরাপদ ভাবতেছে। এবং বিল্লু মন্টিও খুব আন্তরিকতার সাথে পুরো কাজটি অবজারভেশনে আছে এবং দেখে, যেখানে অন্য কোনো বিড়াল হলে মাংসের লোভে খেয়ে ফেলার কথা, কিন্তু এই দুটো অবুঝ প্রাণী বিল্লু মন্টি তা না করে এবং এই পাখিটার প্রতি যথেষ্ট আন্তরিক। তারা খুব আন্তরিকতার সাথে পাখিটাকে যাবতীয় পরিচর্যার অবজারভেশন করলো এবং নিরাপদভাবে পাখিটার জন্য একটি পরিবেশ তৈরি করলো। তাই বিল্লু মন্টির জন্য আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পাখিটা দেখেন একটু তার মধ্যে নিরাপদ বোধ কাজ করতেছে। বিল্লু আরো কাছে গিয়ে দেখতেছে, মন্টিও পিছন পিছন যাচ্ছে। বিল্লু আরো কাছে যাচ্ছে আস্তে আস্তে। পাখিটা একটু স্বস্তি বোধ করায় আর একটু উপরে উঠে বসলো এবং পরবর্তী সময়ে গিয়ে দেখি তার সুবিধা মতো সময়ে সে উড়াল দিয়ে চলে গেছে। ধন্যবাদ, ভালো থাকুন।